সো গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুইন চেসো। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেকদিন পর ভিডিও বানাতে বসলাম, ঠিক আছে। এখন বিকেল 5টা বেজে গেছে, প্রায় সন্ধ্যে হয়ে আসছে। সো তাও আমি ভিডিওটা করছি। তো এটা ভিডিওটা হচ্ছে গিয়ে স্নিজিং ভিডিও, ঠিক আছে। নোজ ব্লোয়িং না, এটা স্নিজিং ভিডিও করছি আমি, ওকে। কারণ তোমরা রিকোয়েস্ট করে পাগল করে দিচ্ছ, তাই স্নিজিংটাই করা যাক, তাই না? ওকে, এই যে কটন স্টিক নিয়ে নিয়েছি, ছোট্ট করে ভিডিওটা করো, বেশি বড় করবো না। তিনটে স্টিচিং পড়ে গেছে, ঠিক আছে। আমি 10টা স্টিচিং দেবো, ঠিক আছে, বেশি দেবো না, ওকে। পাঁচটা হয়ে গেছে। ছটা। সেভেন। এইট, নাইন। 10টার বেশি স্টিচিং হয়ে গেছে, ওকে। তো ওকে, আমি আমার ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে আমার ভিডিওটা এন্ড করছি। তো বাই বাই।